সিনটা, যেখানে একটা মাঝখানে ব্রিজের নামে দীপিকা পাডুকোন, শাহরুখ খান এখানে কয়েকদিন আগে সুইসাইড করে মারা গেছে, যার জন্য এখন পুলিশ ওখানে আছে। হে গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। আর আমি আছি এখন প্ল্যাটফর্মে, আমি যাচ্ছি একটা অ্যাডভেঞ্চারই বলতে পারো। আমি নিজেই এত এক্সাইটেড এই জায়গাটার জন্য, তো অ্যাডভেঞ্চারও হবে, তার কারণ 10 কিলোমিটার পায়ে হেঁটে যেতে লাগবে জঙ্গলের মধ্যে দিয়ে। তো জঙ্গলে যা যা লাগে, ম্যাগি বানানো থেকে শুরু করে এসে সব কিছু নেওয়া হয়ে গেছে আমাদের। A few moments later. সঙ্গে এই আছে একটা ম্যাগি বানানোর জন্য, ম্যাগি নিয়ে নিয়েছি, ছাতা নিয়ে নিয়েছি, এখানে চাকু আছে নিজের। এই হচ্ছে শু, যেটাতে না সাপে কেটে না কিছু করতে পারবে না অন্য কিছু, সবারই শু তাই আছে। তো বাকি চলো পুরো ভিডিওটা সঙ্গে থাকো। বেরিয়ে পড়লাম, আর এখন হয়ে গেছে 10টা 5 মিনিট। তো 10টা 19 মিনিটের নাগাদ আসতেছে ট্রেনে করে চাপবো, চেপে যাবো কুলিম থেকে, তারপরে আমাদের পায়ে হেঁটে যেতে লাগবে। অবশেষে ভাস্কো দা গামা যশবন্তপুর এলো রাতের 12টায়। তো এই ট্রেনে চাপলে নামায় দেবে আমাদের গন্তব্যস্থলে, প্ল্যাটফর্ম কুলিমে নামায় দেবে আমাদের 4টার দিকে। তো চলো ট্রেন উঠি। এখন হয়ে গেছে রাতের 2টো বেজে 39 মিনিট, আর ট্রেন আমাদের দাঁড়াবে 4টায়। আর জেনারেল কামরার কিছু এরকম অবস্থা, নিচেও ঘুমায় পড়ছে। হয়ে গেছে 3:30। A few moments later. 4:30 এই ট্রেন, এই কুলেম প্ল্যাটফর্ম। ভাই গুড মর্নিং সবাইকে, আর গুড মর্নিং। 4টার দিকে নামানোর কথা কুলেমে, আমাদেরকে নামাই দিছে 5টার দিকে। যাই হোক, একটুখানি রেস্ট করে এখন বেজে গেছে 7টা সকাল। আর এই হচ্ছে কুলেম স্টেশন, যেখানে এখান থেকে আমাদের এখন ট্রেকিং শুরু হবে। রাস্তা হাঁটা সেটা হচ্ছে তোমার 9.9 কিমি। তো আর এরকম রাস্তা দিয়ে তো দেখাবো পুরো জার্নিটা। কুলেম থেকে এভাবে রেলের ট্র্যাক ধরে যেতে লাগবে, আর আমরা সেটা যাচ্ছিও। চলো। এদিকে আছে ট্রেন, আর নিচে আছে গেহরাই খাদ। বুঝতে পারছো, নিচে মানে হয়ে গেছে এরকম ব্যাপারটা, জলে কুমির ডাঙায় বাঘ, আর আমরা সাইড দিয়ে রাখছি। আর নিচে দেখো খাদ, নিচে এই রাস্তা। সকাল হয়ে গেছে 7:30, আর আধা ঘন্টায় আমরা 1 কিলোমিটার মতো চলে এলাম প্রায় রাস্তা, তার মানে আরও 9 কিলোমিটার। চলো। চলো দুধসাগর, হাউদা জোশ, রেডবুল ইল্লে। এটাই আমাদের পথ চলতে ফার্স্ট টাইম। লেন দেখছো 142.64 মিটার, পুরো অন্ধকার।
ফার্স্ট টানেল আমাদের, এরকম টানেল আরও পড়বে। কি অন্ধকার দিনের বেলায়। তো এখন চলে আসলাম সোনালিয়াম, আর বেশি না, 2-3 কিলোমিটার মতো হবে। তো আস্তে আস্তে পেয়ে গেছি নতুন পার্টনার। চলো আজা জলদি। তো সোনালিয়াম ক্রস করার পরে আসে আমাদের আবার 4 কিলোমিটারের মতো। 4 কিলোমিটার ক্রস করলেই বাস দুধসাগর দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো ওয়াটারফলটার আওয়াজ, জলের আওয়াজ বেরোচ্ছে এই দিকটা পাহাড়টা। তো আমরা এই টার্নিংটা নিয়ে ঘুরে যাব। তো এই টার্নিংটা নিয়ে এদিকে উল্টো পাহাড়টাতে যাব, এদিকে এসে ওয়াটারফল, কারণ শব্দ শোনা যাচ্ছে জলের। তো চলো। এটা হচ্ছে সেকেন্ড নাম্বার টানেল আমাদের, টানেল নাম্বার 3, 3 নাম্বার টানেল এটা আমাদের। ঘেমে টেমে শেষ সব কিছু। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার টানেল, টানেল নাম্বার 3। সামনে 2জন আগে যাচ্ছে, 2জন পার্টনার, আমার পেছনে 2জন। চলো, আর বেশি কিলোমিটার না, প্রায় 2 থেকে 1.5 কিলোমিটার। আওয়াজও পাওয়া যাচ্ছে। চলো সামনে দেখাচ্ছি, দিখাই দে রা ইধার সে। ও ভাই সাহাব, জাস্ট সি ইট। আমরা পৌঁছ চুকে হ্যাঁ। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম আমি, সেটা হচ্ছে চেন্নাই এক্সপ্রেস মুভিটাতে যখন আমরা দেখি যে শাহরুখ খান আর হচ্ছে দীপিকা পাডুকোন যখন যায়, তখন একটা ব্রিজে থামে, আর দীপিকা পাডুকোনের যে বাবা আছে সে নিতে আসে আর একটা ব্রিজে থামায়। তো সেই ব্রিজটা হচ্ছে দুধসাগরের ব্রিজটা, ওইখানেই শুরু হয়েছিল সেই সিনটা। তো এটাই সেই ব্রিজ যেখানে চেন্নাই এক্সপ্রেসের শুরু হয়েছে, আর এটাই হচ্ছে দুধসাগর। তো আমরা এটা কাছে যাব, আর রাস্তায় এদিক দিয়ে গিয়ে এরকম করে এখানে পৌঁছবো। তো চলো, ভিডিওটা বেশি লম্বা না করে সেখানে গিয়ে ডাইরেক্ট দেখাই। এটা একটা সুন্দর ব্যাপার না, মাটিটা যেন ধসে যেন রেল লাইনে না পড়ে, যার জন্য এটা একটা জাল দিছে, নেট প্লাস লোহার আছে, এটা দিয়ে দিয়েছে যেন এটা ধসে না পড়ে। আর আমাদের সামনে রয়েছে দুধসাগর। তো অবশেষে পৌঁছে গেলাম। এই হচ্ছে নাজারা ভিউ। এই হচ্ছে দুধসাগর। A few moments later. এই হচ্ছে এখানকার সৌন্দর্য, ওয়াটারফলের সাথে ট্রেন। যাচ্ছি নিচের দিকে, জানি না সঠিক রাস্তা কোনটা যাচ্ছি, তবে लेकिन मैं ये सोच रहा हूँ ये रास्ता सही है कि गलत है। कूदना पड़ेगा आराम से। हाँ, आओ उसका।
রাস্তাটা দেখো আর নিচে জলের স্রোতের আওয়াজ। ট্রেন দেখছো কোথায় থেমে আছে? ও সাইডে ঝর্ণার জল, মাঝখানে ট্রেন, এদিকে নিচে আমরা। জামা কাপড় খুলে রাখতেছি তার কারণ স্নান করবো। minutes later. তো এখানে স্নান করা এখন কমপ্লিট। এখন যাব রিটার্নের দিকে, রাতে ট্রেন আছে। তার আগে মাঝ রাস্তায় ম্যাগি বানায় খাবো রান্না করে। তো চলো, এই হচ্ছে স্নানের জায়গা দুধসাগরের। এটাতে গাইড নিয়েও Eternity later. আমার হালত দেখছো অবস্থা, ঘেমে টেমে শেষ। উঠে আসলাম রেল। তো অপেক্ষা করতেছি এটা কখন বেরোবে, ট্রেন আসতেছে। তোমরা জানো এইখানে হয়েছিল সেই শ্যুটটা চেন্নাই এক্সপ্রেসের। এখানে নেমেছিল দীপিকা পাড়ুকোন আর শাহরুখ খান। আর এই হচ্ছে দুধসাগর, এই হচ্ছে পাহাড়। तो हम लोग यहीं पे नहाने गए थे। পিওর ফ্রেশ ঝর্ণার জল। এই যে জলটা পড়তেছে এখান থেকে, সেটাই। তো এখন খড়ি নিয়ে নিয়েছি হাতে। এখন দেখি জায়গা কোথায় পাবো ম্যাগি বানানোর জন্য। জায়গা দেখে ম্যাগি বানাতে লাগবে। চলো সঙ্গে থাকো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব। তো ম্যাগি 4 প্যাকেট হইলো, আর 2 প্যাকেট বাকি আছে। ম্যাগি বানানো কমপ্লিট। যদি দিনের বেলা যাও তাহলে দুধসাগরটা দেখতে পাবা। আদারওয়াইজ দুধসাগরের জন্য সব থেকে টাফেস্ট, কারণ 10-11 কিলোমিটার পায়ে হেঁটে যেতে লাগবে। আর সবাই যায় না, সবাই যেতেও পারে না, এই হচ্ছে সমস্যা। সবাই ট্রেন থেকেই দেখে গোয়া যাওয়ার পথে। আর গোয়া যাওয়ার পথে তখন দেখে যখন তাদের দিনের বেলা ট্রেন থাকে। তাছাড়া রাত্রের বেলায় ট্রেনে ওই খালি ঝর্ণার জলের আওয়াজ পাওয়া যায়, দুধসাগর। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব। শরীরের হালত देखो पूरा बादल आ गया।